মর্নিং, মর্নিং নয়, গুড আফটারনুন বন্ধুরা। সিম্পল ল্যাবটার মানুষকে সবাইকে স্বাগত জানাই। আমি মানুষের সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমরা ভালো আছি, চলছে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে এলাম, পক চ্যালেঞ্জ নিয়ে এলাম। বেশি না, 3 মিনিটে, কারণ আমি একটা দোকানে আছি। তোমরা অনেক করে রিকোয়েস্ট করছো, সেই জন্য। ঠিক আছে? আর আমার রিয়েল কাশি হয়েছে, সেই জন্য। ঠিক আছে? আর হেঁচকি চ্যালেঞ্জটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমরা আমার রিকোয়েস্ট করছো, আমি করতে পারছি না, কারণ দোকানি এত ব্যস্ত। এটা 2 থেকে 3 মিনিটের করবো। সবাই দেখো, একটু সাপোর্ট করো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল বাটন টিপে দিয়ে যাতে নতুন ভিডিও আপলোড করার জন্য নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো শুরু করে দিই। টাটা, বাই বাই। ঢেকুর চ্যালেঞ্জটাও একদিন নিয়ে আসবো। আর সত্যি আমার কাশি হয়েছে, জ্বর আছে, কাশি হয়েছে, তাই তোমরা আমায় রিকোয়েস্ট করছো, সেই জন্য চ্যালেঞ্জটা নিয়ে এলাম।